এক সময় একটি শান্তিপূর্ণ গ্রামে রবি নামে এক যুবক বাস করত। রবি তার উদারতা এবং অন্যদের সাহায্য করার ইচ্ছার জন্য পরিচিত ছিল। সে বিশ্বাস করত যে ক্ষুদ্রতম সৎকর্ম পৃথিবীতে বড় পরিবর্তন আনতে পারে। এক রৌদ্রোজ্জ্বল সকালে রবি লক্ষ্য করল একটি ছোট পাখি ডানা ভেঙে মাটিতে অসহায়ভাবে শুয়ে আছে। সে পাখির পাশে ছুটে গিয়ে আস্তে করে তুলে নিল। রবি বুঝতে পেরেছিল যে পাখিটির যত্ন নেওয়া দরকার। তাই সে একটি ছোট্ট বাসা তৈরি করল এবং পাখিটিকে ভিতরে রেখে দিল। রবি এটিকে খাওয়ায় এবং পানিও পান করায়। রবি আশা করেছিল যে এটি নিরাময় হবে এবং আবার উড়বে। দিনগুলি সপ্তাহে পরিণত হয়েছিল এবং পাখির ডানা ধীরে ধীরে মেরামত হতে লাগলো। একদিন রবি যখন খাঁচার দরজা খুলল, পাখিটি তার কাঁধে ঝাঁপিয়ে পড়ল এবং আনন্দের সাথে কিচির মিচির করতে লাগলো, যেন সেই পাখি প্রাপ্ত যত্ন এবং ভালোবাসার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছিল। রবি তার হৃদয়ে হঠাৎ উষ্ণতা অনুভব করল। রবি বুঝতে পেরেছিল যে সহানুভূতি দেখিয়ে এবং আহত পাখির জন্য সেখানে থাকার মাধ্যমে সে এর জীবনে ইতিবাচক প্রভাব ফেলছিল। এই অভিজ্ঞতার দ্বারা অনুপ্রাণিত হয়ে রবি অভাবগ্রস্ত প্রাণীদের সাহায্য করতে থাকে। সে পশু হোক বা মানুষ, রবির দয়ার কথা পুরো গ্রামে ছড়িয়ে পড়ে এবং শীঘ্রই অন্যান্য শিশুরাও তার সাথে সদয় আচরণে যোগ দিতে লাগল। তারা বয়স্কদের রাস্তা পার হতে, গাছ লাগাতে এবং বিপদগামী প্রাণীদের খাওয়াতে সাহায্য করছিল। এই ছোটখাটো সদয় কাজের কারণে গ্রামটি আরো ভালো ও শান্তিপূর্ণ জায়গা হয়ে উঠল। সেই দিন থেকে রবি এবং তার বন্ধুরা শিখেছিল যে এমনকি ক্ষুদ্রতম ভালো কাজগুলিও অন্যদের মাধ্যমে আনন্দ ও সুখ ছড়িয়ে দিতে পারে। তারা সহানুভূতি, ভালোবাসা এবং সমস্ত জীবনের যত্ন নেওয়ার গুরুত্ব বুঝতে পেরেছিল এবং তাই গ্রামটি করুণার এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছে। সবাইকে মনে করিয়ে দেয় যে দয়ার কোনো কাজই ছোট নয়।